नमस्कार दि साइबर जोन यूट्यूब चैनले आपनादेर सकलके आबारो स्वागतम। आमि सुरजित आज के निये चले एसेछि गैलाक्सी F41 सैमसांग गैलाक्सी F41 एर आनबक्सिंग और रिव्यू निये। सैमसांग एटाके बोलছে फुल ऑन। आमरा काटाछाड़ा करे देखबो जे एर कोनटाई बा फुल और कोनटाई बा हाफ बा एते की घाटति बा खामति रयेछे। ताहले चलुन शुरू करा जाक। এই মুহূর্তে আমার কাছে যেটা রয়েছে সেটা 6GB 64GB ভ্যারিয়েন্ট, 128GB ভ্যারিয়েন্টও রয়েছে। ওপরে আমরা দেখতে পাচ্ছি স্যামসাংয়ের ব্র্যান্ডিং F41 বড় করে লেখা রয়েছে এবং এখানে ছবি দেওয়া রয়েছে। ফোনটা খুললেও কিন্তু আমরা এর ভেতরে এই ডিফল্ট ওয়ালপেপারটা পাবো। পিছন দিকে যেটা দেখতে পাচ্ছি দেওয়া রয়েছে এর কিছু কি স্পেসিফিকেশান। এটা আমি আগেই খুলে ফেলেছি। ফোনটা ফ্লিপকার্ট থেকে আমি 15,499 টাকায় কিনেছি। আমার কাছে যেটা রয়েছে এটা ফিউশন গ্রিন ভ্যারিয়েন্ট, তিনটে কালারে অ্যাভেলেবেল রয়েছে ফোনটা, ফিউশন ব্ল্যাক, ফিউশন ব্লু, তিনটেই ক্ষেত্রে এটা গ্রেডিয়েন্ট ফিনিশে রয়েছে। আমরা প্লাস্টিকটা খুলে ফেলব। এছাড়া বক্সের মধ্যে আমরা পাচ্ছি একটা 15 ওয়াটের ফাস্ট চার্জার, টাইপ সি কেবল এবং এর ভিতরে আবার একটা বক্স। মনে হচ্ছে স্যামসাং এবার আমাদের ব্যাক কেস দিয়েছে। হায়, ব্যাক কেস কোথায়? এ তো শুধু কয়েকটা পেপার ওয়ার্ক। যাই হোক, এগুলো আমাদের কিছু কাজে লাগবে না। এখানে রয়েছে সিম ইজেক্টর টুল, এটা আমরা পাশে সরিয়ে রাখছি। আর ব্যাক প্যানেল যেটা দেখতে পাওয়া যাচ্ছে এটা কিন্তু প্লাস্টিকের তৈরি। এবারেও স্যামসাং গ্লাস বডি দেয়নি। তো দেখা যাচ্ছে আপাতত মিড রেঞ্জের যে ফোনগুলো রয়েছে কোনো কোম্পানি আর গ্লাসের দিকে এগোতে চাইছে না। খরচ বাঁচাতে কোম্পানিরা এখন প্লাস্টিক লাগাচ্ছে, যদিও স্যামসাং এটাকে গ্লাস্টিক বলে থাকে। এর উপরের দিকে রয়েছে একটা নয়েজ ক্যান্সেলেশন মাইক, নিচের দিকে দেখতে পাচ্ছি 3.5mm জ্যাক, টাইপ সি পোর্ট, আরও একটা মাইক এবং স্পিকার ভেন্ট। এর পিছন দিকে রয়েছে ট্রিপল ক্যামেরা সেটআপ, 64 মেগাপিক্সেল, 8 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেল। সঙ্গে রয়েছে ফ্ল্যাশ, সামনের দিকে রয়েছে 32 মেগাপিক্সেলের ফ্রন্ট সেলফি ক্যামেরা। ভিডিও শুরু করার আগে সকলকে আবারও বলে নেব যে চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক বাটনটা প্রেস করে দেবেন। গ্যালাক্সি F41-এ স্যামসাং 6.4 ইঞ্চের সুপার অ্যামোলেড ফুল এইচডি স্ক্রিন দিয়েছে এবং ছোট্ট একটা ওয়াটার ড্রপ নচ রয়েছে। এটা 2340x1080 পিক্সেলের রেজলিউশন রয়েছে এবং 60 হার্টজের রিফ্রেশ রেট রয়েছে। এতে রেজাল্টস খুব কম থাকলেও সামান্য আছে। খুব ভিভিড আর ব্রাইট কালার এতে, যার ফলে আপনার ভিডিও বা মুভি ভিউইং যে এক্সপিরিয়েন্স সেটা খুবই সুন্দর। এ নিয়ে অভিযোগের কোনো জায়গা নেই। আর স্যামসাংয়ের সুপার অ্যামোলেড স্ক্রিন মানে এটা আপনি ব্রাইট সানলাইটেও আপনার দেখতে কোনো অসুবিধা হবে না। এর যদি ডাউন সাইড বলেন ডিসপ্লের, তাহলে আমি বলবো এতে গরিলা গ্লাস 3 লাগানো হয়েছে। আমি এই ফোনটা 15,500 টাকায় ফ্লিপকার্ট থেকে কিনেছি। মানে এটা মিড বাজেট সেগমেন্টের একটা ফোন। মিড বাজেট সেগমেন্টে এই দামে আমি আশা করি যে অন্তত গরিলা গ্লাস 5-এর প্রোটেকশান দেওয়া উচিত কোম্পানির। সেই জায়গায় এটা একটু ডাউন সাইড হয়ে গিয়েছে। গরিলা গ্লাস 3-এর প্রোটেকশান রয়েছে এবং আগেই বলেছি যে পিছনের দিকেও কিন্তু কোনো গ্লাস বডি নেই। গ্যালাক্সি F41-এ স্যামসাং 64 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দিয়েছে, 8 মেগাপিক্সেলের একটা আল্ট্রাওয়াইড লেন্স দিয়েছে আর 5 মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সার দিয়েছে। সামনে রয়েছে 32 মেগাপিক্সেলের একটা ফ্রন্ট সেলফি ক্যামেরা। ক্যামেরা নিয়ে এই ফোনটায় অভিযোগের কোনো জায়গা রাখেনি স্যামসাং। আপনাকে একটা ইনফরমেশান দিই, এই ভিডিওর আনবক্সিং পার্টটুকু ছাড়া সমস্তটাই কিন্তু রেকর্ড করা হয়েছে গ্যালাক্সি F41-এর ফ্রন্ট ক্যামেরা দিয়ে। আপনি বুঝতে পারছেন যে এর ক্যামেরা কোয়ালিটি বেশ ভালো। ক্যামেরা নিয়ে যদি খামতি বলেন তাহলে আমি বলবো লো লাইটে এর পারফরমেন্স আরেকটু ভালো হলে আমার ভালো লাগতো।
এর ক্যামেরায় তোলা কিছু ছবি আপনাকে দেখাচ্ছি। ছবিগুলো দেখলে আপনি বুঝতে পারছেন ব্রাইট লাইটে এর ক্যামেরা পারফরমেন্স খুবই ভালো, এজ ডিটেকশান বেশ ভালো, কালারগুলো খুব সুন্দর ব্যালেন্স করেছে, ভিভিড এবং ব্রাইট। F41-এ স্যামসাং 6000 মিলিঅ্যাম্পিয়ারের একটা বড়সড় ব্যাটারি আর 15 ওয়াটের একটা ফাস্ট চার্জার দিয়েছে। যদিও এর চার্জিং স্পিড আমার কিছুটা কম বলেই মনে হয়েছে। 6000 মিলিঅ্যাম্পিয়ার শুনতে একটা বিরাট বড় ফিগার মনে হলেও এটার ব্যাটারি পারফরমেন্স আমার যেটা মনে হয়েছে এমনিতে ভালো। এটা 8-9 ঘন্টা আপনাকে স্ক্রিন অন টাইম দিয়ে দেবে, কিন্তু যারা কিছু সংখ্যায় বেশ কিছু অ্যাপ ইনস্টল করে ফেলবেন তাদের কিন্তু পারফরমেন্স একটু মনে হবে যে 6000 মিলিঅ্যাম্পিয়ারের তুলনায় অতটাও ভালো নয়। এতে বেশ কিছু ব্লট ওয়্যার দিয়েছে, মানে সব মিলেমিশে আপনার দেখা যাবে যে 1 দিন কি 1.5 দিন আপনাকে ব্যাকআপ দেবে। কিন্তু যদি আপনার ফোনে অ্যাপের সংখ্যা কম থাকে তাহলে কিন্তু এটা 2 দিন পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিয়ে দিতে পারে। এবারও F41-এ সেই এক্সিনোসই গছিয়েছে আমাদের স্যামসাং। এতে রয়েছে 10 ন্যানোমিটারের তৈরি স্যামসাং Exynos 9611। সারা পৃথিবী জুড়ে ইউটিউবাররা আর এর ইউজাররা মিলে একটা আন্দোলন করতেই পারে যে Exynos ফিরিয়ে দাও, আমাদেরকে স্ন্যাপড্রাগন ফিরিয়ে দাও, আমরা Exynos চাই না, স্ন্যাপড্রাগন চাই, এরকম একটা আন্দোলন করতেই পারে। যাই হোক, এর পারফরমেন্সের কথা চলে যাই। Exynos-এর কথা বলছিলাম, আমি এই ভিডিওর আনবক্সিং পার্টটা 3 মাস আগে করেছিলাম, নানান কারণে এটা আপলোড করা হয়নি। পরবর্তীকালে এটা রিভিউ অংশটাও এর সঙ্গে জুড়ে দিচ্ছি। তো এই যে 3-3.5 মাস যে আমি ব্যবহার করেছি, এই সেটটায় কিন্তু কোনো ইস্যু পাইনি। 9611 থাকা সত্ত্বেও খুব স্মুথ ইউজার এক্সপিরিয়েন্স। কিন্তু আমার বেসিক্যালি যেটা মনে হয়েছে, একটা প্রসেসরকে ভালো বা খারাপ আগে থাকতে বলে দেওয়া যায় না, কিন্তু সেইভাবে বেঞ্চমার্ক স্কোরিং একটা আমাদের হেল্পিং হ্যান্ড ঠিকই, কিন্তু সেটা কতখানি বেটার ইউজার এক্সপিরিয়েন্স দেবে, পারফরমেন্স কতটা বেটার দেবে, সেটা কিন্তু কতটা সুন্দর অপটিমাইজ করা হয়েছে পুরো ব্যাপারটাকে তার উপর নির্ভর করছে। কোম্পানি কতটা সুন্দর অপটিমাইজ করে তার সফটওয়্যারের সঙ্গে কতটা সুন্দর অ্যাডাপ্ট করতে পেরেছে প্রসেসরটাকে, সেটাই হচ্ছে বড় কথা। লং রানে সেটাই গিয়ে বোঝা যাবে। যাই হোক, এবার আমি আসবো যে এই সেটটা আপনি কিনবেন কিনা। আমার যেটা মনে হয় এই সেটটা আপনি কিনতেই পারেন। যারা সুন্দর একটা ডিসপ্লে চাইছেন, বেশ একটা মাঝারি বাজেটে একটা সুন্দর পারফরমেন্স থাকবে, আপনি অনেক দিন ব্যবহার করতে পারবেন, এরকম চিন্তাভাবনা করে যারা একটা 15-16 হাজার টাকার ভিতরে একটা সেট চাইছেন, তারা কিন্তু এই ফোনটা কিনতেই পারেন। কিন্তু যদি এখানের ব্যাপার আছে, যদি আপনি ভাবেন যে এর যে চাইনিজ কম্পিটিটার শাওমির বা রিয়েলমির সঙ্গে যদি আপনি তুলনা করেন, বিশেষত আমি শাওমির কথা বলছি, যদি পোকো সিরিজের ফোনের সঙ্গে তুলনা করেন, খাতায় কলমে কিন্তু দেখবেন পোকো সিরিজের ফোনগুলো অনেকটা এগিয়ে রয়েছে। যারা মোবাইল হার্ডওয়্যার বিষয়ে অভিজ্ঞ তাদের অভিমত হলো যে চাইনিজ ভ্যারিয়েন্টের তুলনায় স্যামসাং, অ্যাপল, ওয়ানপ্লাস এই সমস্ত তথাকথিত কুলিন যে সমস্ত মোবাইল সংস্থাগুলো, এরা অনেকটা বেটার কোয়ালিটির হার্ডওয়্যার প্রোভাইড করে। যার ফলে কি হয়, এই ফোনগুলো আপনি কিনলে যদি লং রানে ইউজ করতে চান তাহলে অনেকটা বেটার পারফরমেন্স আপনি পেতে পারেন। যাই হোক, আমি শেষে একটা কথাই বলবো, যদি আপনি স্যামসাংয়ের ফোন কিনবেন বলে ভাবেন তাহলে কিন্তু এটা একটা বেটার অপশান। কিন্তু আপনি যদি সব কিছু একসঙ্গে সামনে রেখে, চাইনিজ, কোরিয়ান, ইন্ডিয়ান সব কিছু সামনে রেখে যদি একটা বিচার বিবেচনা করে কিনতে চান, তাহলে হয়তো কিছুটা আপনার এটাকে পিছনের সারিতে বলে মনে হতে পারে। যাই হোক, ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। তাহলে আজকে এ পর্যন্তই, বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে।